আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদেরকে চিকেন তান্দুরি বানানো দেখাবো। আমি কিভাবে করছি সেটাই দেখাবো। এখানে আমি নিয়েছি 4 পিস 1 কেজি মাংস নিয়েছি, মুরগির মাংস। কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংস অনুযায়ী আমি 4 টেবিল স্পুন দিয়ে দেবো লেমন জুস। তারপরে এক টেবিল কম দিয়ে দেবো আমি টক দই। আমার মাংস তারপরে এখানে আমরা রেড ফুড কালার বাটারও ইউজ করতে পারেন। এই যে এখানে আমি এর মধ্যে লেমন জুস দিয়ে দিব, বলে দিয়েছি কতটুকু আপনার পরিমাণ অনুযায়ী দিতে হবে। এই যে আমি এখানে এতটুকু ফুড কালার দিয়ে দিচ্ছি, আমি বেশি দিব না। তারপরে জানি না কতটুকু হবে। রেড ফুড কালারটা আমি এখানে ইউজ করলাম। এই যে আগেই দেখাইছি আপনাদেরকে সানের তান্দুরি, ওটার গায়ের মধ্যে সবকিছু দেওয়া আছে, আপনাদের কতটুকু কি পরিমাণে দিবেন মাংস অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। এই যে দিচ্ছি, মানে মাংস অনুযায়ী দিতে হবে। আমি আন্দাজ অনুযায়ী এটা দিচ্ছি, এটা পরিমাণ আপনাদেরকে আমি বলতে পারবো না। 3 ভাগে 2 ভাগ দিতে হবে আমার এখানে, যেহেতু আমার 1 কেজি মাংস। আপনারা ওইভাবে এটা ইয়ে করে নেবেন কতটুকু। যে আমার সবকিছু দেওয়া শেষ, এবার ম্যারিনেট করার পালা। সুন্দরভাবে এটা হাত দিয়ে ইয়ে করতে হবে, মাখাইতে হবে, যাতে করে সবগুলোর ভিতরে ঢোকে মাংসের মধ্যে মশলাগুলো। এই যে এগুলো ভালো করে মাখাইতে হবে। আপনাদের কাছে যদি আপনাদের ভালো না লাগলে আপনারা ফুড কালার না দিবেন, কোনো প্রবলেম নাই। যে দিতেই হবে এমন কোনো মানে নেই। আমি ইউজ করেছি। সুন্দরভাবে এই যে এগুলোর ভিতরে ইয়ে করতে হবে। এই যে এর মধ্যে দিতে হবে মশলা, ঢুকাই ঢুকাই দিতে হবে। জি বেবি, হ্যাঁ, সুন্দরভাবে সবগুলো ভালো করে মাখাতে হবে। তারপরে ওভারনাইট আমি এটা ম্যারিনেশনে রেখে দিব।
সারা রাত ম্যারিনেট করে রাখলে অনেক ভালো হয়, সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায় মাংসের মধ্যে। এই যেটা আমার মাখা শেষ, এখন ম্যারিনেটের জন্য সারা রাত রেখে দিব। কালকে আপনাদেরকে এখন দেখাবো মানে এটা কেমন হয়েছে ম্যারিনেটের পরে, দেন কিভাবে আমি বানাচ্ছি চুলায় সেটাও দেখাবো। এই যে ওভার নাইট আমি রেখে দিয়েছিলাম, সারা রাত রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, ফ্রিজে বের করে এনেছি। এটা আবার ভালো করে হাত দিয়ে উশমেশ করতে হবে। দেন আমি চুলায় এটা দিয়ে দিব। যত বেশি ম্যারিনেট হবে তত বেশি টেস্ট হবে, অনেক সফট হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে, মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকবেও মাংসর। যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, লো হিটে করতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে সিদ্ধ হওয়ার আগেই পুড়ে যাবে। আমার গরম হয়ে গিয়েছে তেলটা, এখন হালকা তেল দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে তো চিকেন ফ্রাই হয়ে যাবে। দুইটা করে নিতে হবে, একদম বেশি দেওয়া যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে অনেক। দুইটা হলে পরে আবার দুটো করে নেবে আমি জানি না সবাই, তারপরে আমি বলতেছি। আমার ভুল ত্রুটি হলে আপনারা মাফ করবেন, অনেক মাত্র তো ভুল। এটা আমি ঢাকনা দিয়ে দিব, 10 মিনিট পরে উল্টাই দিব, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে। 10 মিনিট পর পর আমি ওলট পালট করে নিয়েছি। এই যে গাইস দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে একদম রেস্টুরেন্টের মতো। বাসায় আপনারাও ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো হবে, মজা হবে। ওকে গাইস, আল্লাহ হাফেজ।